সিসি ক্যামেরা টাচ মোবাইল আর 2019 আমার সাবজেক্ট হইল জিএসটি ভার্সাস তালা এর আগর বছর গেছে বিমুদ্রা এর আগর বছর গেছে এনআরসি আমি নতুন একটা সাবজেক্ট ম্যাটার নিয়ে পড়তে চাই আজ আমরা সারা সমবেত হইছি গাড়ি ঘোড়া রিজার্ভ করি আমার ভাইয়ের হলিনো হাজির হইছে ও যে আমরা যারা মানুষ সড়কের বারে দিয়েছে মেশ নিয়ে না হয়ে যায় তানদানার নেটওয়ার্কে তানদানার কানেকশনে তানদানার টাটা স্কাই ডিশ টিভি অ্যান্টেনা কেবল থিওরি মেমোরি ইমানি ভোল্টেজটা দিয়াও এর বাদে ওয়াজর প্যান্ডেল আনিয়ে পৌঁছান না কারণ ইমান এমন এক বস্তু ইমান এমন একটা ফান্ডামেন্টাল রাইট এমন একটা জবাব এমন একটা থিওরি এমন একটা সাইকোলজি এমন একটা কমার্স এমন একটা ইন্টারনেট নিয়ে দুনিয়ার জমিনে আইছে যে যে সময় কুরআন এবং হাদিসের আওয়াজ গুলো ইমানদার মুসলমানের কানের মাঝে যাইব ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা যখন বান্দার কানের মাঝে আল্লাহর কালাম নবীর হাদিস ওলি আল্লাহর মহব্বত আলী আল্লাহর মহব্বত যে সময় দিলের মাঝে থাকে কুরআন এবং হাদিসের আওয়াজ যাওয়ার বাদে আর কোন মুসলমান ইমানদারের বাচ্চা শিলচর করে গাড়ি রিজার্ভ করে আইয়া ওয়াজর প্যান্ডেল না মাইয়া দোকানের আগে দিয়া দিত নয় ইমানের লেশ ইমানের ভোল্টেজ যদি সিঙ্গল 1% যদি থাকে ওয়াজর বারে দিয়া দিত নয় ওয়াজ হইয়া গিয়া খিরা খাইতো না দোকানে উবাইয়া সেরগেট খাইতো না খাইতো না বাচ্চা গাড়ি রিজার্ভ করে আইয়া দোকানের আগে গিয়া খেসের টান দেয়া দিলে না খেতে সাইলেন্সারে দুমা সাড়ে নিনা না দোকানের আগে গিয়া খিরা খা বাড়ির খিরা নাই নি শিলচর নাই নি টান ফুর ওয়াজ হইয়া গে খিরা জান লিল্লা দিলা ওনি না ভাই ওই আমার হওয়ার উদ্দেশ্য হইল আমরা নবীও জিতা আমরা নবীর অলিও হলো জিতা নিনা না হয়ে যায় ইনো আমরা জিতা অলি না মুর্দা অলি হয়ে যায় জিতা অলি ইনো অলিও হলো রুসিলা ধরি আমরা হইলে আল্লাহ কবুল করবো নিনা না সামথিং এক যদি হইনা বেটিয়ে গুয়ানো রাইবার ধরিয়া রুচি ধরিয়া ইগুর দুইশ কই লইলে মা বাবারে নালিশ না দিয়া ইষ্টি গুটি না নালিশ দিয়া রাইবার দে ডাকিয়ান বা রুচি রে আলিয়া হইলা কিতা হইলে ইকে তো নমাজও পড়ে না রিজা জানে না জামাইয়া হমুকা তাই হমুকা জামাইয়া ওবা তাই হ্যালো বলো আসেন না তো আমরা ওলি হলো এটা একটা রাইবার হ্যাঁ রাইবার বলে বন্দারে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া এবং কবর হাসর মিজান ফুলচিলা এখানে সব জায়গার মধ্যে আমরা ওলি হলে রাইবারি করিয়া জান্নাত পর্যন্ত ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া জান্নাত পর্যন্ত লইয়া যাওয়ার ঠিকানা আমরা তৈরি আছি না ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া